আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা যদি অল্প টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড এয়ার কন্ডিশন খুঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই দোকানে একবার এসে দেখে যেতে পারেন। আমি প্রতিটা এসি আমার কাছে এখন পর্যন্ত 1 টন 1.5 টন 2 টন কী এসি আছে, দাম কত, সব কিছুই বিস্তারিত বলবো। তার আগে আমি বলিনি আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা মোচর। একদম মুরগিটোলা মোচরেই আমাদের দোকান। তো আপনারা এসে যেভাবে ইচ্ছে চেক করে, প্রয়োজনে টেকনিশিয়ান এনে খুলে যেভাবে ইচ্ছে চেক করে যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। তো এখন আমি 1 টন থেকে শুরু করছি, 1 টন নন ইনভার্টার থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে 1 টনের হিটাচি আছে, 1 টন হিটাচি ব্র্যান্ডের এয়ার কন্ডিশন। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটার দাম পড়বে 18,000 টাকা। এবং এলজি কোম্পানির 1 টনের একটি আছে, দেখতে পাচ্ছেন। এই এসিটার দামও কিন্তু 18,000 টাকাই পড়বে। তো 1 টনের এখানেও একটি দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়ালটন কোম্পানির 1 টন এয়ার কন্ডিশন আছে। তো এই এসিটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র 16,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির একটি এয়ার কন্ডিশন আছে। তো এই এসিটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই এসিটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র 16,000 টাকায়। এখন বন্ধুরা আমরা 1.5 টনের এসি দেখাই, নন ইনভার্টার এসি। তো এখানে দেখতে পাচ্ছেন 1.5 টন একটি হায়ার কোম্পানির এসি আছে। এই এসিটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা। উপরে দেখতে পাচ্ছেন একটি শার্প কোম্পানির এয়ার কন্ডিশন আছে, এই এসিটার দাম পড়বে 25,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন এলজি ব্র্যান্ডের খুব চমৎকার একটি ডিজাইনের এয়ার কন্ডিশন আছে, এটাও 1.5 টন। এই এসিটার দাম পড়বে 25,000 টাকা। এবং নিচেও আরেকটি এলজি কোম্পানির এয়ার কন্ডিশন আছে, এই এসিটার দাম পড়বে 23,000 টাকা। এবং এর নিচে দেখতে পাচ্ছেন ডাইকিন কোম্পানির একটি 1.5 টন এয়ার কন্ডিশন আছে। তো এটার দাম পড়বে 25,000 টাকা। তো এখানেও কিন্তু শার্প কোম্পানির আরেকটি আছে, দেখতে পাচ্ছেন 1.5 টন, ওইটার দামও পড়বে 25,000 টাকা। এবং এখানে একটি ওয়ালপুল আছে, ওয়ালপুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 22,000 টাকা। এবং এখানে একটি কেরিয়ার এয়ার কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে 24,000 টাকা। তো এখানে একটি মিৎসুবিশি এয়ার কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন 1.5 টনের, এটার দাম পড়বে 25,000 টাকা। তো বন্ধুরা এখন 2 টন এসি দেখাই। 2 টনের পরে আমরা 1.5 টন এবং 2 টন ইনভার্টার এসি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন 2 টনের ওয়ালটন কোম্পানির এসি আছে। তো এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই নিতে পারবেন 2 টন ওয়ালটন কোম্পানির এসি মাত্র 22,000 টাকা। এবং দেখতে পাচ্ছেন 2 টন গিরি কোম্পানির এসি আছে আমাদের কাছে, এই এসিটার দাম পড়বে 30,000 টাকা। এবং 2 টন হিটাচি কোম্পানির এসি আছে, দেখতে পাচ্ছেন, এই এসিটার দাম পড়বে 28,000 টাকা। এবং আমরা এখন নন ইনভার্টার এসিতে, দুঃখিত বন্ধুরা, ইনভার্টার এসিতে চলে যায়। 1.5 টন ইনভার্টার এসি দেখতে পাচ্ছেন, এখানে 1.5 টন ইনভার্টার এসি আছে শার্প কোম্পানির। তো এই এসিটা যদি নিতে চান নিতে পারবেন 38,000 টাকা। এবং উপরে একটি দেখতে পাচ্ছেন শার্প আরেকটি আছে 1.5 টনের, এই এসিটার দাম পড়বে 40,000 টাকা। একটা হচ্ছে 38,000, একটা হচ্ছে 40,000, কারণ একটা একটু বেশি ফ্রেশ আর একটু কম ফ্রেশ, কিন্তু ফ্রেশ দোনোটাই একই রকম দেখতে, কিন্তু এটা একটু বেশি ফ্রেশ, এই জন্য 2,000 টাকা বেশি, 40,000 38,000। এবং উপরে দেখতে পাচ্ছেন একটি এলজি কোম্পানির এসি আছে, ওই এসিটাও আপনারা নিতে পারবেন মাত্র 38,000 টাকা। এবং আমি 2 টন ইনভার্টার এসি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন 2 টন ইনভার্টার এসি হিটাচি কোম্পানির আছে। তো হিটাচি কোম্পানি 2 টন এসিটা পড়বে 42,000 টাকা। এবং এলজি 2 টন দেখতে পাচ্ছেন, এটাও পড়বে 42। এবং প্যানাসোনিক কোম্পানির দেখতে পাচ্ছেন 2 টন, এটাও পড়বে 42। তো এই তিনোটাই আপনারা যেইটাই নেন সেটাই 42,000 টাকায় রাখতে পারবো। তো বন্ধুরা আমাদের দোকানে সরাসরি চলে আসুন। আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে আপনারা যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নেই। আমি আবারও বলছি, আমাদের এসিটিতে কিন্তু রিমোট এবং ভেসপ্লে সব কিছু আছে। কিন্তু আপনারা জাস্ট কিছু কিছু এসিতে গ্যাস আছে, কিছু কিছু এসিতে গ্যাস নাই। তো আর বাদবাকি এসি আপনার পাইপ কিনে নিতে হবে। পাইপ আমাদের এই এসি কোনোটাই পাইপ নাই, পাইপ কিনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে নতুন এসিও আছে, এই যে জেনারেল কোম্পানি দেখতে পাচ্ছেন, টপিক্যাল জেনারেল। এবং এখানে আছে হায়ার কোম্পানির, এবং এখানে আছে ইলিট কোম্পানির। তো আপনারা সরাসরি আসুন, এসে দেখুন। তো নতুন এসি কিন্তু আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। তো সরাসরি চলে আসুন আমাদের দোকানে। এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। তো আপনারা যদি এসি নিতে চান তাহলে সরাসরি একবার হলো আপনারা যাচাই করে বা ঘুরে যেতে পারেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।